মানে নেক্সট ডেতে ট্রেনে উঠবো। আর সেটার ব্লগিং করার জন্য আমার লাগবে হচ্ছে একটা মাইক লাগবে। সেই মাইক নেওয়ার জন্যই হচ্ছে আমি আজকে বের হয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল মিরাজ রাজ। আই হোপ আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কালকে রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছে, এত বেশি বৃষ্টি হয়েছে মানে রাস্তায় এত প্যাক কাদা, মানে বের হওয়ার মতো অবস্থা ছিল না। আমি বের হতে চাইও না, এখন দরকার থাকলে তো কিছু করারও নাই। এদিক দিয়ে যে এদিক দিয়ে রিক্সার চাপ বেশি, তো দরকার হলে তো বের হতেই হবে। তার মধ্যে আমার বাইকের চেনটা এত লুজ হয়ে গেছে যা বলার মতো না, অনেক বেশি লুজ হয়ে গেছে। বৃষ্টির মধ্যে চালাইলেই বাইকের চেনগুলো লুজ হয়ে যায়, মানে আমার বাইকের চেন লুজ হয়ে যায়। এই নো যে অনেকেরই এই প্রবলেমটা হয়। তো এটার সলিউশন হচ্ছে বৃষ্টির দিনে মোবিল একটু দিয়ে বা কিছু দিয়ে লুপ করে রাখা চেনটা। আর আজকে আমি বের হওয়ার রিজন হচ্ছে আমি কালকে যাচ্ছি হচ্ছে ময়মনস, জাস্ট 2 দিনের জন্য ফ্যামিলি নিয়ে যাচ্ছি ঘুরতে। আর এটা কোনো বাইকে যাচ্ছি না, কালকে যাব হচ্ছে মানে ট্রেনে করে। আর ট্রেনে টিকিট কাটা হয়ে গেছে, আমি ফুল ডিটেলসটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ট্রাই করব। এর আগে আমি কখনো এই ট্রেনে উঠি নাই, মানে ফার্স্ট টাইম, মানে কালকে মানে নেক্সট ডেতে ট্রেনে উঠবো। আর সেটার ব্লগিং করার জন্য আমার লাগবে হচ্ছে একটা মাইক লাগবে। সেই মাইক নেওয়ার জন্যই হচ্ছে আমি আজকে বের হয়েছি। তো রাস্তায় দেখা যায় অনেক জ্যাম, আমি এবার জ্যাম না ট্রেন যাবে মেবি, তো এই জন্য রাস্তায় একটু মানে গাড়িটারি অফ হয়ে আছে। তো যাই হোক, এখান থেকে বের হয়ে তারপরে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলি। ও বের হওয়ার দরকার কি, ট্রেনই তো চলে আসছে অনেক দিন পর। কালকে এই ট্রেনেই উঠবো ইনশাল্লাহ। এই ট্রেনে না, ময়মনসিং যাওয়ার জন্য যে ট্রেন, সেই ট্রেন উঠবো। বাহ, সবচেয়ে বড় কথা কি জানেন, এর আগে আমি কখনো ট্রেনে উঠি নাই। তো আমি আজকে হচ্ছে এদিকেই দেখবো, মানে আমার সিটির মধ্যে, নারায়ণগঞ্জ সিটির মধ্যে দেখবো। হ্যাঁ, বাইক একটা ব্যাগ বানিয়েছে, ব্যাগটা খুবই সুন্দর। প্যান্ট কাইটা আই গেস সামনে চলে গেল, দেখাইতে পারলাম না। যাই হোক, তো আগে সিটির মধ্যেই দেখবো যে পাওয়া যায় কি না। তারপর যদি না পাওয়া যায় তাহলে হয়তো আমি যাব হচ্ছে ঢাকাতে। তো এর মাঝখানে একটা প্রবলেম হয়ে গেছিলো, সেটা তো বললাম যে আমার চেনটা লুজ হয়ে গেছে। মানে বৃষ্টির মধ্যে চালালে এই প্রবলেমগুলো ফেস করতে হয় সাধারণত। তো যাই হোক, আমি অলমোস্ট চলে আসছি। এই জায়গায় যদি পাওয়া না যায় তাহলে হয়তো বা আমার ঢাকায় চলে যেতে হবে। বাট আমি চাচ্ছি না ঢাকায় চলে যাওয়ার জন্য এই বৃষ্টির মধ্যে। আজকে আমি ইউনিভার্সিটিতেও যাই নাই। তো যাই হোক, দেখি এখানে বাইকটা রেখে উপরে যাব, যদি পাই তাহলে পেয়ে গেলাম, না পাইলে অবশ্য আমাকে ঢাকা যেতে হবে। দ্যাটস ইট, এখানে রাখি। তো এই হয়ে গেল আমার বয়া MM1+, আর এই হচ্ছে আমার কুলার ল্যাপটপের জন্য যেটা। যাই হোক, একটা ভালো স্থানে যেয়ে তারপর আপনাদের সাথে কথা বলে এগুলোর ব্যাপারে চলে আসছি। আমার মোটামুটি ব্লগিং সেট আপ আজকে কমপ্লিট হয়ে গেল, আর কিছু লাগবে না আমার গোপ্রোর জন্য। মানে আজকে আমি হচ্ছে বয়া MM1 নিছি, সেটা হচ্ছে মানে সামনে থেকে যে মাইকটা, সেটা হচ্ছে সামনে থেকে ব্লক করার জন্য। আর আমি ছোট মাইকগুলো ইউজ করি, সেটা তো হেলমেটের ভিতরে থাকে। আর এই হলো ব্যাপার। আর একটা নিচি হচ্ছে কী যেন বলে এটাকে, ওই যে কুলার বাইকের, বাইক না, ওই যে কী যেন বলে, আরে কী বলে, ল্যাপটপ কুলার।
তো এই হলো অবস্থা। আর রাস্তার অবস্থা তো দেখতেছেন, কালকে রাতে ধুম বৃষ্টি হয়েছে ভাই। আমার বাইকের অবস্থা খুবই খারাপ। আমি বাইকটা রেখে যাব হচ্ছে ওয়াশ করে, যেহেতু আমি কালকে দুপুরে রওনা দিব। তো কালকে দুপুরে রওনা দিলে আজকে আমি বাইক ওয়াশ করলে কি কোনো প্রফিট হবে? কালকে তো আমার বাইক বের করা লাগবে। তো আজকে আর আমি হচ্ছে বাইকটা বের করব না, আজকে ওয়াশ করব না, কালকে দেখি, কালকে দুপুরে রওনা দিব। সেক্ষেত্রে আমার না, বাইকটাকে ওয়াশ করে দেখি, রেখে যাই। আমি আর বাইক বের করব না, তাইলেই হবে। ওয়াশ করে রেখে গেলে হয়েছে কি, বৃষ্টির মধ্যে চালাইলাম, তো দেখা যায় বৃষ্টির মধ্যে চালানোর পর অনেক কাদা টাদা উঠে আছে। ধুয়ে রেখে গেলে এগুলোতে ঝং পড়বে না, আদারওয়াইজ ঝং ধরে যায় যা, তারপর হচ্ছে এরকম অনেক কিছুতে প্রবলেম দেখা দেয়। তো এর থেকে ভালো আমি ওয়াশ করে রেখে যাই, এটাই ভালো। কালকে আমার একটু বের হতে হবে, তো যে দরকারে বের হবে সেটা রিক্সায় বা অন্য কিছুতে কমপ্লিট করে ফেলবো না। তো এখন আগে যাই, দেখি ওয়াশ করি। আর ওইখানে যে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমি কী কী নিছি, মানে খুলে এই প্যাকেজিংয়ের থেকে, আর কোনটার প্রাইস কি সেটা হচ্ছে বলে দিচ্ছি। আর যদিও আমি বয়ামটা আনবক্স করে দেখি নাই কী কী আছে ভিতরে, জাস্ট ইউটিউবে আমি সার্চ করে দেখছিলাম আর ভয়েস কোয়ালিটি দেখছিলাম, মানে ভিডিওতে জাস্ট কেমন হবে তো ওইটাই দেখছিলাম, আমি এখন পর্যন্ত চেক করি নাই। তো আমি একদম আপনাদের সামনে যাচ্ছিলাম আনবক্সিং করতে, যদি পসিবল হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এখান থেকে যাই, যে দেখি হচ্ছে কি যেন বলে, বাইকটা ওয়াশ করতে পারি কিনা এখন। ও আপনাদের সাথে তো একটা জিনিস শেয়ার করা হয় না, মানে আমি বলতেছিলাম যে আমি সুজুকি আছে ব্লু কালার, ম্যাট ব্লু কালার, এই কালারটা খুব রেয়ার, না বাইকটা সুন্দরই লাগে, ব্ল্যাকটাও ভালো লাগে। আর এক ব্ল্যাক ব্লু আর একটা কী কালার যেন আসছে, আই ডোন্ট নো। তো যেটা আমার কালকের মানে এই কী যেন বলে, মানে যে ট্রিপে যাচ্ছি সেটা হচ্ছে ফ্যামিলি এক পরিচিত এক ভাইয়ের বাসায়। তো আমার হচ্ছে এক্সাম হচ্ছে 10 তারিখ থেকে, মানে এই মান্থের 10 তারিখ, অক্টোবর সরি, এটা অক্টোবর চলতেছে। তো এই অক্টোবরের 10 তারিখে আমার এক্সাম। আমি পরীক্ষার আগে একটু রিফ্রেশমেন্টের জন্য আমিও বললাম যে ঠিক আছে, আমাকে বললো যে যাবি কি না, আমি বললাম যে হ্যাঁ চলেন যাই। আমি নর্মালি ফ্যামিলি মানুষের সাথে কখনো ওরকমভাবে ট্যুর মুর করি নেই, একদমই না। ফ্রেন্ড অথবা ছোটো ভাই ব্রাদারদের সাথে গেছি। আর এই মাসে আমার অনেকগুলা ট্যুর প্ল্যান আছে, কী যেন বল, আপনাদের সাথে শেয়ার করেই দেই। আমি হচ্ছে আমার এক্সাম যেদিন শেষ হবে তার 2-1 দিনের মধ্যে আমি হচ্ছে যাচ্ছি, আর কী যেন বলে ইয়াতে বরিশাল, সেটা হচ্ছে যাচ্ছি বাইকেই। এটা অলমোস্ট মানে কনফার্ম হয়ে গেছে যে এই ট্রিপটা। আর একটা হচ্ছে 5-6 দিনের জন্য হচ্ছে বান্দরবন যাব, সেটা হচ্ছে আমি বরিশাল থেকে আসার পরেই। ওইটা এখন পর্যন্ত পেন্ডিংয়ে আছে, বাট ওইটা হচ্ছে বাসে ট্রাভেল করব। আর যে বান্দরবন গেলে তো অবশ্যই বাইক নিয়ে যাওয়ার কোনো কোয়েশ্চেন আসে না, যে বাইক নিয়ে তো ঘোরাও যাবে না, তাই না? মানে হ্যাঁ ঘোরা যাবে যেগুলো রাস্তার পথে, আমরা আবার একটু ভিতরে যেতে চাচ্ছি, প্রায় 21-22 কিলোমিটার ট্রেকিং করা লাগবে, তো বাইক নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এই হচ্ছে এই মাসের ট্রিপ প্ল্যান। আর আপনারা বলতে পারেন যে এই মাসেই এতগুলো ট্রিপ প্ল্যান, এর রিজন আমি খুবই ব্যস্ত হয়ে যাব সামনের দিনগুলোতে, মানে পড়াশোনার বিভিন্ন কাজে। তো আমার আর মনে হয় না যে আর টাইম হবে, এত সুন্দর সময় হবে যে আমি ট্রিপ প্ল্যান করি বা কোনো ট্যুর করি, এরকম কোনো হবে না, মনে হয় না। যদি হয় সেটা লাগ। তো যাই হোক, আর আস্তে ধীরে ব্যস্ত সময় কাটাবো, চাকরি করব বা যেটাই করি না কেন কিছু একটা তো করব। বড় হয়ে গেছি অনেক, আমার কাছে ছোটো, বাট আশেপাশে সবার কাছে অনেক বড় হয়ে গেছি। সবাই আস্ক করে ভাই কি করেন, কি করব, কি আছে। আর তো এই হলো ব্যাপার। অনেকক্ষণ পর আমার বাইকটা ওয়াশ করার সুযোগ পাইছি, এই তো বাইকটা ওয়াশ করে নিতেছি, একটু শর্টস নিব যে ইউটিউবে দিতে পারি। তো যাই হোক,
তো এই হলো ব্যাপার। বাইকটা ওয়াশ করে রাখলাম, এটাকে রাইখা দিব হচ্ছে একবারে আইসা ময়মনসিং ট্যুরের থেকে আইসা তারপর ইউজ করব। ওকে, এটাই উল্টা ঢুকায় উল্টা কিছু বললাম না, ঝামেলা দরকার নাই। যাই হোক, তো তেল টেল নেওয়া শেষ, বাইক ওয়াশ করাও শেষ, মোটামুটি বাইক একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ, সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। এখন বাইকটাকে সুন্দর মতো রাইখা যাব। তো এখানে যে অবস্থা দেখা যায়, মানে রাস্তাঘাটের আবার প্যাক কাদা দিয়ে ভরা, বললাম না কালকে রাতে বৃষ্টি হয়েছে, সো প্যাক কাদায় ভরা, আবার এই খাপড়ায় যাবো, আস্তে ধীরে যাই। জ্যাম ট্যাম পার করে আসলাম, একদম যুদ্ধ করে আসলাম। ক্যামেরাতে সেটা ওপেন করে করা ছিল না, বাট দেখানোর ইচ্ছা ছিল না। যাই হোক, তো যেহেতু ট্যুরে যাচ্ছি, বাইকটাকে মানে বাইক চলবে না প্রায় 5-6 দিন, তো এর জন্য বাইকটাকে একটু ভালো মতো যত্ন করারও কেউ থাকবে না, বাইক মুছবে বা এরকম করার কিছু থাকবে না। যেহেতু আমি বৃষ্টির মধ্যে বাইকটা চালাইছি, আজকে আবার দেখতেছিলাম বাইকের চেইনও লুজ হয়ে আছে, চেইন টাইট করাইলাম, তারপরে হচ্ছে বাইকে ওয়াশ করলাম, বাইকে তেল ভরলাম, বাইকের মোটামুটি প্রপার মেনটেন করে এখন রেখে যাব, যেহেতু বাইকটা চলবে না অনেক দিন, তো এর জন্য এটা করা। আর হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে ট্যুরে, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিও আর বড় করব না, আমার জন্য দোয়া করবেন যেন আমরা ট্যুর ভালো মতো কমপ্লিট করতে পারি, আর এসে আপনাদের সবার সাথে কথা বলতে পারি। আর কারো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো দিক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য সুস্থতা কামনা করবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমিও চলে আসছি, এই পর্যন্তই আজকে শেষ। তো দোয়া করেন যেন আমি নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আমরা সবাই ভালো আছেন না? এই তো আলহামদুলিল্লাহ। এনে রাখলে সমস্যা হবে, দেখে রাখতে পারবেন না উপরে? হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই। আচ্ছা, তো যাই হোক, আপনি নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য সুস্থতা কামনা করুন। আল্লাহ হাফিজ।